الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشية عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسائها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة مهان الله سمست پرشنسا درود السلام نزلو کمدر پی نبی محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم رفت آج کے تفسیر ہے سورہ الغاشیہ الغاشیہ ایکی پتھم آیاتر سے شبد حل آتا کہ حدیث الغاشیہ غاشیہ قیامتر ایکی نام قیامت کے بیبھن نامیں اللہ قرآن سے قرآن کریمیں الحاقہ القاریہ الغاشیہ یوم القیامہ الساعہ اتدی تو غاشیہ منہ اچھا دن کری غاشیہ منہ ڈھیک نوا اور غاشیہ جا کنو کچھو کے ڈھیک نہیں تو قیامت کے غاشیہ ایجن نے بولا ہے چھے بیچار کے بس کے جو دن پی کی بھی دھنگش ہوئے گی اللہ رب العالمین آبار نوتن جیون دن کرویں نوتن حساب نکاس ہوئے شیدین اور ہی کنگش مانوش جہنمی ہوئے جادر کے بیپاد چاری دکھتے کے ڈھیکے نیز تادر بیپاد تادر عذاب شاستی گھونی آشوے ایجن نو غاشیہ بلا ہے تھے کہ ہم اتر دیواش کے مہان اللہ نبی کریم صلی اللہ علیہ وسلم کے سمبدن کو ریشاد کرتے ہیں حل آتا کا حدیث الغاشیہ حل جگہ سا رکھ کر اے ارتو کرا جاتے بار کیوں کہ نشتہ ایر ارتو کرے تھے دکی ارتو ہائے جمعن ایر آگے ایک ادھیک بار تفسیر آلو چنے اس چھے حل آتا کا تمہار کچھے کی ایسے چھے آتا منہ آسا حدیث الغاشیہ حدیث منہ بکتن تو حدیث منہ کوتھا حدیث منہ برنونا کنو کچھر بی برن حدیث نبی کریم صلی اللہ علیہ وسلم کوتھا کرمو انمدن کے حدیث اجن والا ہے جتا نبی کریم صلی اللہ علیہ وسلم شمپر کے بی برن تار آدر سو شمپر کی ہے نبی تمہار کچھے کی ایسے چھے اچھا دن کری کیا موٹر بکتن تو بابی بورن اتبا نشچے تمہار کچھے ایسے چھے اچھا دن کری کیا موٹر بی بورن تار سمباد تار خبر تو جدی جگہ شاو ہائی تار منہ جگہ شاو کارار پارے ادھے شاو چھے ہیں باتوک اور تھا تمہار کچھے ایسے چھے جو تو اللہ رب العالمین پی نبی کے جانیے دیچن قیامت شمکر کے جے قیامت خوب نکوٹے رنگ شے دن حساب نکاشر دن شے دن مانوس دو بھاگے دی وقت ہوگے ایک اتھا ایشو رائے بنو نہ کرا ہے چھے شمکے چھے او جو ہن یوم ایزن خاشیا بلے اکشن ملکر کتھا اللہ کرا ہے چھے آرکا ایکٹی آیات پرے او جو ہن یوم ایزن نائمہ بلے آرک شنی لکر کتھا بنونا کرا ہے چھے سی دین مانوش بیش شنی ہوئے مطر ایتو رام ایتو ڈھان ایتو چال چلن ایتو جاتی ایتو نیسنیلٹی ایتو قوم ایتو جاتی ایتو شمپدہ ایسو کچھ تھاک بنا بیش شنی لک او جو ہوں یوم ایزن خاشیا کچھ لکر مخمندل بڑا لانچی تو ہوئے او جو ہوں وجہنر بہو بچن وجہن منے مخمندل او جو ہوں منے کتک چہرا कतक मुखमंडल मान एक श्रेणी लोकर मुखमंडल यम आयोजन से दिन क्या दिवस घासियार दिन खासिया बड़े लाछित अपदस्थ है दिन तारा कारा तर सम्पर्क संक्षिप्त विवरण इस आमेलतुन्ना सेवा तसला नारायण सामिया आमेलतुन्ना सेवार दुईटी तफसिल कर तफसिल कारगण एक तफसिल बला तर धरण कथा जब तारा ऐसे नहीं लोग तारा लंची तो होगे कल क्या मत आपको दोस्त होगे जहाँ नमी जगे
তা হচ্ছে আমেলা মানে কর্মকারী, সেই লোকেরা আমলা আমেলা থেকে আমেলাতুন আমল করা, তো তারা কর্মকারী হবে, কর্ম করেছে, না সেবা এবং কঠোর পরিশ্রম করেছে, কর্ম করে ক্লান্ত পরিশ্রান্ত হয়েছে, তারপরে ও তাসলা নারান হামিয়া উত্তপ্ত আগুনে নিপতিত হবে, তাসলা বা প্রবেশ করবে তাদেরকে জাহান্নামে, যা উত্তপ্ত আগুন তাতে প্রবেশ করবে তারা। তো একটি তাফসীর এই যে তারা কর্ম করেছে পৃথিবীতে, কঠোর পরিশ্রম করেছে, ক্লান্ত পরিশ্রান্ত হয়েছে কর্ম করে, তারপরে জাহান্নামে যাবে। দুনিয়ার কাজ কর্ম করে সবাই ক্লান্ত পরিশ্রান্ত হয়, কিন্তু এক শ্রেণীর মানুষ যারা ভালো মনে করে কর্ম করেছে, নিজের মুক্তির জন্য কাজ করেছে, কিন্তু কাজ ভ্রান্ত পথে, অধিকাংশ কাফের বিধর্মী বা জাহান্নামীদের অবস্থা এইরকমই, যে তারা কাজ কর্ম করে মুক্তির কামনা করে, কিন্তু মুক্তির পথে নয়, মুক্তির কামনা মুক্তির পথে নয়। ইহুদিরাও তাদের ধর্মীয় কাজ করে ভ্রান্ত পথে, আল মাগদুব আলাইহিম, তাদেরকে আল্লাহ সূরা ফাতিহা বলেছেন, আল্লাহর গজব তাদের উপর রয়েছে, অভিশপ্ত জাতি। খ্রিস্টানরাও মুক্তির জন্য কাজ করে, কিন্তু আল্লাহ তাদেরকে বলেছেন আদ্দাল্লিন, পথ হারা, পথভ্রষ্ট, গোমরাহ। পৌত্তলিকরাও নিজের মুক্তির কামনায় কাজ করে, পুজো পাঠ করে, আরাধনা উপাসনা করে গায়রুল্লাহর, মনে করে যে এই দেবী দেবতার মাধ্যমে পরমেশ্বর ঈশ্বর পর্যন্ত পৌঁছিব, ভগবান পর্যন্ত পৌঁছিব, ঠিক না? কাজকর্ম করে, টাকা পয়সা যেমন তেমন ব্যয় করে না, মুসলমানদের মসজিদ মাদ্রাসা চাইতে অনেক সময় এই পুজো পাঠে বছরে বারো মাসে তেরো পূজায় অনেক বেশি খরচ করে তারা। আমেলা কর্মও করে, না সেবা কঠোর পরিশ্রমও করে, তাসলা নারান হামিয়া, কিন্তু উত্তপ্ত আগুনে প্রবেশ করবে, যেহেতু একমাত্র আল্লাহর ইবাদত করেনি এবং একমাত্র রাসূলুল্লাহর তরিকায় ইবাদত বন্দেগী করেনি। ইবাদত একমাত্র আল্লাহর হইতে হবে, শিরিক করেছে, আর একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ইবাদত সম্পাদন করতে হবে, তা করেনি। এইভাবে যারা বিভিন্ন জাতির বিভ্রান্ত হয়েছে বিগত জমানায়, তাদের কথাও এই উম্মতের যারা বিভ্রান্তির শিকার হয়েছে, ইসলাম ধর্মের নামে কবর পূজা, মাজার পূজা, শিরক, বিদআত, পীর পূজা ইত্যাদি ইত্যাদিতে লিপ্ত রয়েছে, তারাও এর অন্তর্ভুক্ত। আমেলা তারা তো রাজনীতি তো আর মুক্তির জন্য, পরকালের মুক্তির জন্য করে না, তবে যারা রাজনীতি পরকালের মুক্তির জন্য করে কিন্তু ভ্রান্ত রাজনীতি করে, তারা এর আওতা আসে। যারা রাজনীতি করে শুধু পেটের জন্য, আজকালকার যারা রাজনীতি করে তারা পেটের জন্য, পরকালের মুক্তির জন্য নয়, সুতরাং তারা তো আগেই ফারেক তাদের থেকে, তারা পেটের জন্য করে, আল্লাহ সন্তুষ্টির জন্য করে না, সুতরাং তারা পেটের জন্য করে পেটি পাচ্ছে, গদির জন্য করে গদি পাচ্ছে, পরকালে তাদের কিছু নেই। কিন্তু যারা কর্ম করে হয়তো মুক্তির জন্য, যে মরার পরে মুক্তি পায় যাতে, কিন্তু ভ্রান্ত পথে, আমেলাতুন কর্ম করে, কঠোর পরিশ্রমও করে, কিন্তু ভ্রান্ত পথে, যার ফলে তাসলা নারান হামিয়া। এই মাজার পূজারীরা কত ওরফের মেলায় যে ধর্ণা দেয়, যে কষ্টগুলি আমরা করি, আলহামদুলিল্লাহ আমরা হওয়া জুমরার কষ্ট করি, আমরা সফরে কষ্ট করলে হওয়া জুমরার কষ্ট করি, ঠিক না? এছাড়া তো যেখানে সেখানে সফরের মানে নেকির জন্য সফরের কষ্ট তো করি না, যেহেতু কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এরা ওরফের যতগুলি মেলা লাগে সবগুলিতে হাজির হয়, বাংলাদেশের মানুষ বাংলাদেশের ওরফ সামলে তো ভারতের ওরফে যেতে হবে, খাজা মরিনি চিস্তিতে ওখানে যেতে হবে, এরাকে বাগদাদে যেতে হবে। হ্যাঁ, পৃথিবীতে যত শির্ক বিদাতের কুফরের আড্ডা আছে সেগুলোতে তারা ওরফের মেলা করতে যায়, কত কষ্ট করে, নিশ্চয় একজন কোরআন এবং হাদিস অনুসারী চাইতে তারা বেশি কষ্ট করে। আমেলা তো না সেবা, কর্ম করে বড় কষ্ট করে, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, সারাদিন ওই ঈদ মিলাদুন্নবীর মিছিল, নারাই তকবীর আল্লাহ আকবার, নারাই তকবীর আল্লাহ আকবার, নারাই রেসালাত, কত কি করছে সব, কিন্তু তাসলা নারান হামিয়া, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় নাই। সবে বরাত চলে গেল ধুমধামের সাথে, বড় সারা রাত কত কষ্ট করে ঘুম ছেড়ে দিয়ে হালুয়া রুটি নিজেও খেলো, গরু মিষ্টিকেও খাওয়াইলো, আত্মীয় স্বজনকেও খাওয়ালো, আর সারা রাত এই কবরস্থান থেকে আরেক কবরস্থান, আরেক কবরস্থান থেকে আরেক কবরস্থান, এই সারা রাত শুধু কবর জিয়ারত আর নফল পড়া, একশো রাকাত। আমেলা কর্ম তো করলো,
না শোবা, বড়ই ক্লান্ত হয়ে পড়লে একেবারে, কাজকর্ম করে মেহনত করে আমল করে তাসলা নারান হামিয়া, কিন্তু এসব বিদাতি কাজ করে আত্মার আগমন হয়, এ হচ্ছে ভাগ্য রজনী, রোজি রোজি বন্টন হয় ইত্যাদি ইত্যাদি, যার কারণে তাসলা নারান হামিয়া। এই একটি তাফসির এই আয়াতের, এই আয়াতের তাফসিরের আওতাতে যেমন ইহুদি খ্রিস্টান তত্ত্বলিক মুশরিক পুতুল পূজারী প্রতিমা পূজারীরা পড়বে, তেমনি বিদাতপন্থী যারা কাজকর্ম করে মুক্তির জন্য কিন্তু মুক্তির সঠিক পথ নয় তারা, আমলাতুন মাসেবা তাসলা নারান হামিয়া। এই একটি তাফসির তাফসির কারণ করেছেন। আরেকটি তাফসিরে তাদের ধরনের কথা বা তাদের কর্মের কথা বলা হয়নি তাহলে এই তাফসিরের আলোকে, বরং তাদের অবস্থার কথা বলা হয়েছে পরকালে, যে কিরকম শাস্তি তাদের হবে। এই যে জাহান্নামে যারা বড় লাঞ্ছিত হবে, আমেলাত নাসিবা, এরা কঠোর পরিশ্রমী হবে বা বড় কষ্ট করতে হবে, নাসিবা এবং বড় ক্লান্ত হয়ে যাবে, কষ্ট ক্লেশ তাদেরকে বরদাস্ত করতে হবে। কখন? এটা কাল কিয়ামতে বিচার দিবসে শাস্তির দিন। তাহলে দুনিয়ার কর্মের কথা এখানে আলোচনা হচ্ছে না। কিভাবে? তাফসির কারগণ বলছেন যে যারা জাহান্নামের আসামি হবে তাদের হাতে থাকবে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হ্যান্ডকাপ, গলায় থাকবে তাদের বেড়ি, পায়ে থাকবে তাদের পা থাকবে শিকলাবদ্ধ, আর এসব জাহান্নামের আগুনে উত্তপ্ত করা। জাহান্নামের আগুন সম্পর্কে মনে আছে নিশ্চয়ই যে জাহান্নামের আগুনের তাপমাত্রা কিরকম? পৃথিবীর আগুনের 69 গুণ বেশি, মানে 70 ভাগের এক ভাগ পৃথিবীতে এই আগুনকে দেওয়া হয়েছে, বাকি 69 ভাগ মানে বেশি এই জাহান্নামের আগুনের তাপ। এই জাহান্নামের আগুনের শিকল দিয়ে শিকলাবদ্ধ করা হবে, তাদেরকে বেড়ি পরানো হবে, তাদেরকে হ্যান্ডকাপ লাগানো হবে। এই অবস্থায় জাহান্নামের আসামিরা ভারাক্রান্ত হয়ে থাকবে। স্বাভাবিক, যদি ভারী ভারী লোহা দিয়ে যদি শিকলাবদ্ধ করা থাকে, গলায় যদি বেড়ি পরানো থাকে, আর যদি হাতে হ্যান্ডকাপ লাগা থাকে, কত শরীর ভারী হয়ে পড়বে। আমেলাতুন, বড় পরিশ্রম করতে হবে এই বেড়ি আর এই শেকলকে নিয়ে নড়াচড়া করতে, নাসেবা এবং তাতে পরিশ্রান্ত হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে, জাহান্নামে অবস্থায় নিক্ষিপ্ত হবে, জাহান্নামেও ধাক্কা দিয়ে নিক্ষেপ করা হবে। এই অবস্থায় যেমন আসামিকে করা হয় জেলে ঢোকানো হয়, আর জাহান্নামে এই অবস্থায় নিক্ষিপ্ত থাকবে, তাসলা নারান হামিয়া, এবং উত্তপ্ত আগুনে তারা এই অবস্থায় প্রবেশ করবে। তিসফা মিন আইনিন আনিয়া, জাহান্নামে জাহান্নামীরা যখন জ্বলবে, হাদিসে বিস্তারিত আলোচনা আছে, কোরআনের একাধিক আয়াতে এটিকে ইঙ্গিত করা হয়েছে, তখন অত্যন্ত পিপাসা লাগবে জাহান্নামীদেরকে, অত্যন্ত পিপাসা লাগবে। এই পিপাসা দূরীকরণের জন্য চিৎকার করবে, চিৎকার করবে, বছর কি বছর কেটে যাবে চিৎকার করতে আছে অবস্থায়। তারপরে যখন পানির জন্য বারবার ফরিয়াদ করবে, কোরআনে কারিম আল্লাহ ইরশাদ করেছেন সূরা মুহাম্মাদে, ওয়াই ইস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি, যখন তারা ফরিয়াদ করবে পানির জন্য, হায় হায় পানি দাও আর থাকতে পারছি না, আর বরদাস্ত হচ্ছে না, ওয়াই ইস্তাগীসু ইউগাসু বিমাইন, এমন পানি দেওয়া হবে যেই পানি হবে কাল মুহলি, ফুটন্ত তেলের মতো, ফুটন্ত তেল, তেলকে যদি ফুটানো হয়, আর সে জাহান্নামের আগুনে আমরা যে তেল ফুটাই সেই তেলের কি অবস্থা? সেই তেলে কোনো মানুষকে যদি ছেড়ে দেওয়া হয় তো ফ্রাই হয়ে যাবে না, মাছকে ছেড়ে আমরা ফ্রাই করে নিচ্ছি, গোস্ত ভুনে নিচ্ছি বা ফ্রাই করে নিচ্ছি। তো কাল মহলে ইয়াসবিল ওযুহ, ওই পানি যখন দেওয়া হবে এত পিপাসা লেগেছে যে পানি কাছে নিয়ে যাবে মুখের, যেমনই মুখের কাছে নিয়ে যাবে, আল্লাহু আকবার, আল্লাহ কোরআনে বলছেন ইয়াসবিল ওযুহ, তখন মুখগুলি পুরে গোস্ত সব পড়ে যাবে, চেহারা থেকে গোস্ত থাকবে না, শুধু হাড় দেখা যাবে মুখমণ্ডলের, ইয়াসবিল ওযুহ, মুখমণ্ডলের গোস্তকে কি করে দেবে? ফ্রাই করে দেবে, ইয়াসবি মানে ভুনে দেবে, ফ্রাই করে দেবে। বেসা শরাব, আল্লাহ কোরআনে বলছেন বেসা শরাব, এ জঘন্য পানীয় হবে, অসাআত মুরতাফাকা, এবং বড়ই খারাপ স্থান তাদের হবে, কোনো আরাম সেখানে পাবে না। এই পানি যখন কাছে মুখে নিয়ে গেল তখন এই অবস্থা, সে পানি ফেরেশতারা পান করাবে, পান করো, কোরআনে আল্লাহ অন্য আয়াতে বলছেন যখন পানি পান করে নেবে তখন কি হবে, ফাকাত্তা আমাহুম, নাড়িতে যেতে নাড়ি ভরি সহ সব পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে যায়, ফাকাত্তা আমাহুম, আঁত পেটে যে
আঁক রয়েছে যে যাতে খাদ্য থাকে আর পানিও থাকে, পানি থাকে, সব পায়খানা রাস্তা দিয়ে নেমে যাবে, এ হবে জাহান্নামের শাস্তি। হামিমা, তাদেরকে পান করানো হবে গরম পানি, হামিম, হামিম মানে গরম পানি, যার কারণে তাদের পেটের যে নাড়ি ভুঁড়ি আছে সব নেমে যাবে, গলে সরে নেমে যাবে। এই জাহান্নামের শাস্তি হবে পানির মাধ্যমে, তুফকা মিন আইনিন আনিয়া, তাই আল্লাহ এখানে বলছেন তাদেরকে পান করানো হবে, মিন আইনিন আনিয়া, আনিয়া মানে উত্তপ্ত, ফুটন্ত, ফুটন্ত ঝর্ণা থেকে, আইন ঝর্ণা, ফুটন্ত নহর, ফুটন্ত নদী বা ফুটন্ত ঝর্ণা থেকে। লাইসা লাহুম, এই তো পানীয়র কথা সংক্ষেপ হইল, জাহান্নামীদের পানীয় বস্তু। খাদ্য, খাদ্য সম্পর্কে আল্লাহ এখানে বলেছেন একটি কণ্টকযুক্ত ঘাস ঝাড়, দাড়ি, তার নাম হচ্ছে দাড়িয়া। লাইসা লাহুম তো আমন, তাদের খাদ্য হবে না ইল্লা মিন দাড়ি, দাড়ি নামক কণ্টকযুক্ত ঘাস ব্যতিরেকে, দাড়ি নামক কাঁটাওয়ালা ঘাস ছাড়া অন্য কোনো খাদ্য হবে না। এই দাড়ি আরব দেশে এই ঘাস হয়, এই ঘাস কেমন, এই ঘাস সম্পর্কে লিখেছেন তফসির কারগণ যে আরবরা এই ঘাসকে কাঁটা থাকলে উঠকে খাওয়াতে পারে, উঠে খায়, কিন্তু যখন এই ঘাস শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে কোনো জন্তু তো খেতে পারবে না, এত কাঁটাযুক্ত, এত বেশি কাঁটা, এবং কাঁটা এর এত শক্তও যে শুকিয়ে গেলে কোনো জন্তুতে সে ঘাস খেতে পারবে না, তার কাঁটা বেশি হওয়ার কারণে এবং কাঁটা শক্ত হওয়ার কারণে। এই গাড়ি নামক ঘাস শুকনো অবস্থায় তাদের খাদ্য হবে জাহান্নামে, জাহান্নামে তাদের খাদ্য হবে। লাইসমেনওয়ালায়গনি মিনজু, এই কণ্টকযুক্ত খাদ্য খেতে চলে, যখন খিদা লাগবে, হাদিস আছে খিদা লাগবে তখন চিৎকার করবে, যে চিৎকার করলে হয়তো খেতে পাবো, বাচ্চারা খিদা লাগলে কান্না শুরু করে, জেলের কয়েদিরাও এরকম করে, যখন দেখে যে খুব কষ্ট হচ্ছে তখন হইচই করা শুরু করে যাতে একটা কিছু হোক, এইরকমই তারাও জাহান্নামের কয়েদিরা, মনে করছি খেতে পাচ্ছি না, যা চিৎকার করি, হইচই করি, তাহলে কিছু হবে, অ্যাকশন হবে, খুব চিৎকার করবে, তখন আল্লাহ এই খাবার দেবেন, যে খাবার লাইস মেনো, পুষ্টি করবে না, লাইস মেনো, সামান মানে মোটা হওয়া, পুষ্টি করবে না, সে পুষ্টিকর খাদ্য নয়। ওয়ালায়গুনি মিনজু, এবং খিদা নিবারণের কাজেও আসবে না, খিদা দূর করার ক্ষেত্রে উপকারেও আসবে না, ওয়ালায়গুনি মিনজু, জু মানে খিদা, খিদাও দূর করবে না, আর খাদ্যের উদ্দেশ্য হচ্ছে পুষ্টিকর খাদ্য যাতে করে শরীরটা আমার আপনার টিকে থাকে, এই জন্য আমরা খাই প্রোটিনযুক্ত বিভিন্ন ভিটামিনযুক্ত খাবার খাই, সেই খাবারও নয়, না তাতে কোনো প্রোটিন রয়েছে যে শরীরের পুষ্টি করবে, আর না খিদায় নিবারণ করবে, ওয়ালায়গুনি মিনজু। এই ছিল জাহান্নামীদের সংক্ষেপে আলোচনা, এক শ্রেণীর মানুষ, দুই ধরনের মানুষের কথা বললাম, যে পরকালে কিয়ামতে মাত্র দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষের অবস্থা এরকম সংক্ষেপে। আর এক শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলছেন ওজুহু ইয়াওমাইযিন নাইমা, কতক মুখমণ্ডল, কতক চেহারা, ইয়াওমাইযিন সেই দিন নাইমা, সজীব হবে, বড় সুখ শান্তিতে, দেখলেই মনে হবে যে বড় সুখ স্বাচ্ছন্দ্য রয়েছে, নাইমা, নিয়ামতপূর্ণ একেবারে জীবনযাপন, আরামের যারা জীবনযাপন করে, চেহারাতে কোনো মলিনতা নেই, চেহারা কত সুন্দর, সজীব চেহারা, ফুলের মতো চেহারা মনে হয়, তো এইরকম চেহারা হবে জান্নাতিদের, যারা জান্নাত হাসিল করবে, সৎ কর্ম করেছে, ইমান এবং সৎ আমলের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করেছে। লেসা এহা রাবিয়া, এবং তাদের পরিশ্রমের কারণে, সাগিম মানে মেহনত, লেসা ইহা সেই লোকগুলির মেহনতের কারণে, রাবিয়া সেই দিন তারা সন্তুষ্ট থাকবে, আল্লাহ যা দেবেন তাতে সন্তুষ্ট হয়ে যাবে, কি জন্য সন্তুষ্টি হাসিল হবে, লেসা ইহা তাদের মেহনতের কারণে, পৃথিবীতে যে মেহনত করেছিল, নামাজ পড়েছিল, কষ্ট মনে করেনি নামাজ পড়াকে, ভারী মনে করেনি, পাপ থেকে বেঁচে ছিল কোনো কষ্ট মনে করেনি, দিনের বিধি বিধান পালন পালন করেছিল কোনো কষ্ট মনে করেনি, হারাম থেকে বেঁচে থেকেছিল কোনো কষ্ট মনে করেনি, দারিদ্রতার জীবনযাপন করেছে কিন্তু হারাম ব্যবসা করেন না, ঘুষ খেয়েছে না, সুদ খেয়েছে না, হারাম খেয়েছে, হারাম উপায় অবলম্বন করেনি, কষ্ট করেছে, লেসা ইহা এই বিভিন্ন পরিশ্রমের কারণে রাজিয়া তারা সন্তুষ্ট হবে সেই দিন। ফি জান্নাতিন আলিয়া, তারা অবস্থান করবে সুউচ্চ জান্নাতে, আলিয়া আলা থেকে, আলা মানে মহান, ফি জান্নাতিন আলিয়া সুউচ্চ জান্নাতে তারা অবস্থান করবে,
না তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তারা শুনতে পাবে না ওয়াসার কথাবার্তা। লাগিয়া মানে আলফাল কথাবার্তা, অসার অবান্তর কথাবার্তা, অর্থহীন কথাবার্তা। যেমন আলফাল কথাবার্তা অনেকেই বলে যারা নিজের জবানে লাগাম রাখে না, লাগামবিহীন কথাবার্তা বলে, এরকম কোনো কথাবার্তা শুনবে না, অন্যায় কথা, গালি গালাজ বা আলফাল কথাবার্তা নেই সেই জান্নাতে। সেই জান্নাতের কথা আল্লাহ বলেছেন যে একাপুরকে শুধু সালাম দেবে, সালাম, শান্তিরই কথা হবে সেখানে। লা তাসমাউ ফিহা লাগিয়া, ফিহা আইনুন জারিয়া, সেই জান্নাতে বহমান নদী হবে বা ঝর্ণা হবে, এমন ঝর্ণা হবে যে ঝর্ণা প্রবাহিত হবে। আর এই ঝর্ণা প্রবাহিত হওয়ার জন্য যেমন নদী বা খালবিলকে কেটে তৈরি করতে হয় বা গর্ত থাকতে হয়, তাহলে পানি ঠিকভাবে সঠিকভাবে বয়ে যাবে, চলমান থাকবে, না হলে এদিক সেদিকে বন্যা হয়ে যাবে, তাই না? যদি নদী ভর্তি হয়ে যায়, ভরাট নদীর পরে কি হয়ে যাবে, পানি বেশি হলে বন্যা হয়ে যাবে আশেপাশে, না জান্নাতে তা হবে না। এইরকম নদী কাটার প্রয়োজন নেই, আর এমন ভাবে চলতে থাকে জারিয়া, আপন গতিতে যেভাবে আল্লাহ আদেশ করেছেন সেই নহরকে সেভাবে চলতে থাকবে, বন্যাও হবে না, যে জায়গায় ডুবাতে হবে না সেই জায়গায় ডুবে যাবে তাও হবে না, বইতেই থাকবে আপন গতিতে। ফিহা আইনুন জারিয়া, এই জান্নাতের নহর বা ঝর্ণা সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, কত রকমের নহর হবে? হ্যাঁ, চার প্রকারের নহর হবে। এক নহর হবে ফিহা আনহারুন মিন মাইন, আল্লাহ বলছেন পানির নহর হবে, মিন মাইন গায়রু আসেন, সেই পানি কোনো সরা পচা পানি হবে না, বিশুদ্ধ পানি হবে। এখানে এসে বুঝতে পারছেন যে পানি যে মানে সব রকমই হয়, ভালো করে বুঝতে পারছেন, তাই না? দেশে তো সব পানি টিউবওয়েলের পানি খাচ্ছেন, তাতে কত রকমের জার মাছে খেয়ে যাচ্ছেন, কিন্তু এখানে না, একটা পানি হচ্ছে আপনার বেশ ইয়ে পানি, যে পানি হচ্ছে মিনারেল ওয়াটার, তাই না? আর সাধারণ পানি হয়তো বলে বিয়ার পানি, যে নল খেয়ে খাচ্ছে, দুই পানিতে তফাত বুঝতে পারছেন। আর এমনি তো পচা সরা পানি, যে পুকুরের পানি বা দুর্গন্ধযুক্ত পানি, ওইসব পানি তো বুঝতে পারছে, ওগুলো তো দেশেও বুঝতে। তো কথা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই পানির নহর দান করেননি, ফিহা আনহার মিন মাইন গায়রে আসেন, সুন্দর পানি হবে, পানির নহর। আচ্ছা, নাম পানি, কিন্তু এই পৃথিবীর মতে কি পানি, এইরকমই পানির স্বাদ, এইরকমই পানি? নহরগুলির কথা শুনেন, তারপরে বলছি। ও আনহার মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তামা, এবং নহর হবে মিন লাবানিন, দুধের, লাবান মানে দুধ। যদি আজকাল হালি বলছে দুধকে এরা, আর লাবান বলছে ওটাকে একটু মানে ঘোল বানিয়ে দিই আমরা, আমাদের দেশের ভাষা বলি ঘোল, কিন্তু লাবান মানে দুধ আসলে, আর সেই দিয়ে যা কিছু তৈরি করা হোক না কেন, লাবান, এমন লাবান হবে, দুধ হবে, যে লাঙিয়ে তাকাইয়ার পাবো, তার স্বাদ পরিবর্তন হয়নি। দুধ যদি এক্সপায়ার হয়ে যায় তো স্বাদ পরিবর্তন হতে পারে, দুধ ফেটে যেতে পারে, স্বাদ খারাপ হয়ে যাবে তার, তো না, সেই দুধের নহর এমন নহর যে তার স্বাদ পরিবর্তন হবে না, খারাপ হবে না, লাঙিয়া তাকাই আর পাম। ও আনহারন মিন আসালিন মুসাফফা, আর নহর হবে কিসের, মধুর নহর হবে, কেমন মধু, মধুতে মাছি পড়ে থাকে, আমরা যে মধু নিজেই কেটে নিয়ে আসি তাতে মাছি পড়ে থাকে, তারপরে ওই যে মাছের বাসা কি বলে ওটাকে, মচাক, চাক, সেই চাকের কিছু অংশ পড়ে থাকে, থাকে না, যেগুলোকে কি বানাই, মম মম, এগুলি পড়ে থাকে, পড়ে থাকে না, সাপ পড়ে খেতে হয়, এটা সাপ নয়, পরিষ্কার নয়, আল্লাহ বলছেন মুসাফফান, পরিষ্কার কৃত, পরিষ্কার পরিচ্ছন্ন মধুর নহর হবে, আসালিন মুসাফফা। ও আনহার মিন খামরিন লাযাতান লিশারিবিন, আর চতুর্থ নহর হবে মানে খামর, খামর মানে মদের নহর হবে, লাযাতান, কিন্তু তাতে থাকবে বড় স্বাদ, লিশারিবিন, পানকারীর জন্য, পানকারী পান করবে তাতে স্বাদ অনুভব করবে, সেই মদ এইরকম না যেমন কোরআন আল্লাহ বলেছেন লাফিয়া গাউলুন, না সেই মদ খেয়ে মাথায় ব্যথা হবে, মাথায় মাথা ঘুরবে, আর না ওয়ালাহুম ইউনজাফুন, না বিবেক নষ্ট হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে, এরকম হবে না, নেশাগ্রস্ত হবে না। তো নাম হচ্ছে মদ, নাম হচ্ছে দুধ, নাম হচ্ছে আসল মধু, আর নাম হচ্ছে পানি, কিন্তু স্বাদ কি দুনিয়ার মদের মতো, দুনিয়ার দুধের মতো, দুনিয়ার পানির মতো, দুনিয়ার মধুর মতো, এরকম কি একই না? কোরআনে আল্লাহ বলেছেন সূরা সাজদায়,
সূরা সিজদায় রয়েছে কি ফালা তাআলামু নাফসুন, কোন মানুষ জানে না, কোন মানুষ জানে না, মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, তাদের জন্য যে গোপনে রাখা হয়েছে জান্নাতে, লুকিয়ে রাখা হয়েছে জান্নাতে, মিন কুররাতি আয়ুন, যার দ্বারা তাদের চক্ষু ঠান্ডা হবে। অর্থাৎ জান্নাতের নিয়ামত সম্পর্কে কোনো মানুষ জানে না। জাযা আন বিমা কানু ইয়ামালুন, মানুষের কর্মের ফলাফল হিসাবে, ভালো কর্ম করলে আল্লাহ এই ফলাফল দেখেছেন জান্নাতের বিভিন্ন রকমের নহর, কিন্তু মানুষ জানে না যে কেমন হবে। এই আয়াতের তাফসীরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে সহিহ বুখারীতে, যে ফি জান্নাতে মা লা আইনুন রাআত, জান্নাতে আল্লাহ এমন নিয়ামত দিবেন যে কোনো চোখে দেখেনি, কোনো চোখে দেখেনি। তো দুনিয়ার মতো যদি পানি হয় মিনারেল ওয়াটারের মতো, দুনিয়ার মতো যদি মধু হয়, দুনিয়াতে তো পরিষ্কার করা মধু পাওয়া যায় মার্কেটে, খাঁটি মধুও পাওয়া যায় চেষ্টা করলে, দুনিয়ার মতোই যদি দুধ হয় আর দুনিয়ার মতোই যদি কি মদ হয়, তাহলে মালা আইনুর রাত তো হতে পারে না, চোখে দেখেনি। তো দেখেছে মদখোররা মদ দেখেছে, আমরা না দেখলেও বা অনেকে মদ না খেলেও দেখেছেন হয়তো, আর দুধও দেখছেন, পানিও দেখছেন পৃথিবীর, আর মধুও দেখছেন, সবই দেখছেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, জান্নাতের নিয়ামত কোনো চোখে দেখেনি, ওয়ালা উযুনুন সামিয়াত, কোনো কানে শোনেনি, শোনার মতো শোনেনি, সংক্ষেপে শুনেছেন যে এইরকম হবে, কিন্তু ওর আসল বিবরণ কথায় প্রকাশ করা যাবে না। এই জন্য শুনেছি ওয়ালা উযুনুন, কোনো কানে শোনেনি, কোরআনের কথা তো আমরা শুনেছি, পড়ছি অথবা শুনছি, হাদিসের কথা শুনছি যে এই নিয়ামত আছে, এইরকম স্বাদ আছে, কিন্তু পুরোপুরিভাবে কথাই ওর স্বাদ ব্যক্ত করা যাবে না। ওয়ালা উযুনুন সামিয়াত, ওয়ালা খাতারা আলা কালবে বাশার, আর কোন মানুষের অন্তরে তার কল্পনাও হয়নি যে এরকম স্বাদ হতে পারে, পানির স্বাদ এরকম হতে পারে, মধুর স্বাদ এরকম হতে পারে, দুধের স্বাদ এরকম হতে পারে, মদের স্বাদ এরকম হতে পারে, ওয়ালা খাতারা আলা কালবে বাশার, কোন মানুষের অন্তরে এর কল্পনাও হয়নি, কল্পনাতীত। ফি আইনুন জারিয়া, এগুলো সব ঝর্ণা হবে প্রবাহিত, কেন থেমে থাকা পানি কেন হবে না, বা থেমে থাকা নহর কেন হবে না, এই চার রকমের চলমান পানি আর থেমে থাকা পানিতে তফাৎ আছে, তফাৎ নেই, যত পরিষ্কার যেই পানি প্রবাহিত তত পরিষ্কার থেমেটা যতই পরিষ্কার করে রাখেন পরিষ্কার থাকবে না। আল্লাহ যেন বলেছেন আইনুন জারিয়া, নহর প্রবাহিত। আরেকটি মজার কথা, প্রবাহিত নহর দেখতে ভালো লাগে, পানি প্রবাহিত দেখতে কত সুন্দর লাগে, কিন্তু থেমে থাকা পানি তো ওই আকর্ষণ নেই। ফিহা সুরুরুম মারফুয়া, সেই জান্নাতে হবে সুরুর সারিরুনেন বহুবচন, সারির মানে খাট আসন, মারফুয়া মানে সুউচ্চ, উঁচু উঁচু আসন হবে, আসনে বসে এক অপরকে দেখবে, মুতাকাবিলিন, আল্লাহ করে নিজেকে বলেছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এক অপরকে উঁচু উঁচু আসনে বসে দেখবে, অবলোকন করবে। ফিহা সুরুরুম মারফুয়া, ওয়া আকওয়াবুম মাউদুয়া, আকওয়াব কুবের বহুবচন, কুব মানে গ্লাস, কাস, কাস মানে গ্লাস হয় না, কুব মানে গ্লাস হয়, তো সেই জান্নাতে গ্লাস হবে, পানপাত্র হবে, মাউদুয়া সাজানো বা সুরক্ষিত, সুরক্ষিত থাকবে, গ্লাস আছে দেখেন কত ময়লা আছে তাই না, তো যদি সাজানো আর সুরক্ষিত না থাকে তো গ্লাস রুচি হবে না। গ্লাস রাখা আছে আপনার টেবিলের উপরে বা আপনার কিচেনে, কিন্তু ধোয়া হয়নি, সপ্তাহে সপ্তাহে ধোয়া হয়নি, পানি পান করতে পারবেন, রুচির সাথে পারবেন না, গ্লাস রাখা আছে এইভাবে রুচি হবে না, গ্লাস যদি ধুয়ে এভাবে রাখা থাকে তো রুচি হবে। আল্লাহ রাব্বুল্লাহ বলছেন মওদুয়া, সুন্দর করে সুরক্ষিত করে রাখা থাকবে, আকওয়াব মওদুয়া, সেসব গ্লাসে পান করবে জান্নাতীরা। ওয়া নামারিক মাসফুফা, নামারিক, নামারিক নম্রকাতনের বহুবচন, নম্রকা মানে বালিশ, গালিচা, ওয়া নামার মাসফুফা সাফুন থেকে, সাফুন মানে কাতার হয়, তো সারি লাগানো থাকবে বালিশগুলো বা গালিচা হেলান দেওয়ার জন্য, হেলান দেওয়ার জন্য, আরাম বিশ্রাম করার জন্য, দেখছেন আজকাল যে সোফা সেট, আর যদি হাই ফাই লোকের বাড়িতে যদি সোফা সেট দেখেন যে কি আরাম বিশ্রামের উপায় উপাদান দুনিয়াতেই করেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যা রাখবেন তা মানুষের কল্পনার বাইরে, চোখেও দেখেনি কানেও শুনেনি, এটি শুধু নহরের ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে মনে রাখবেন,
কি জান্নাতের নিয়ামত না কোনো চোখে দেখেছে না কোনো কানে শুনেছে না মানুষের কল্পনায় এসেছে। ওয়ানামারক মাসফিফা, তাহলে সারি সারি সেখানে গালিচা থাকবে। জারাবি মাসফিফা, জারাবি জারাবি মানে বিছানা বা কার্পেট, কার্পেট থাকবে মাসফিফা বাস্তা থেকে, বাস্তা মানে বিস্তৃত, সুন্দর করে বিছানো কার্পেট থাকবে। কার্পেট বিছানো যদি থাকে কত সুন্দর লাগছে, কার্পেট বিছানো না থাকে যে কার্পেট রাখা আছে এক জায়গায় ঘর ভালো লাগবে কি? নিজে যদি আপনাকে বিছাতে হয়, আছে কার্পেট আছে প্রতিদিন জুমার দিন আসছেন আর আসার পরে নিজে বিছিয়ে বসতে হচ্ছে, তাহলে বিরক্তি লাগবে না লাগবে না? প্রতিদিন এসো আগে বিছাও তারপর বসো না, আপনাদের জন্য কার্পেট বিছানো আছে। আর কার্পেটে দেখেন মানুষ আজকাল কার্পেট নিচে এত আরামদায়ক স্পঞ্জ দিয়ে রাখছে যে বসলেও আরাম, ক্লান্তি কিছু নেই। ঘন্টার পর ঘন্টা যদি বসে থাকেন তো কষ্ট পাচ্ছেন না আপনার শরীর। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা বিয়ে মাবসুসা, সেই জান্নাতে কার্পেট হবে বিস্তৃত বিছানো। এই দুই শ্রেণীর মানুষের কথা এবং দুই শ্রেণীর মানুষের সংক্ষিপ্ত পরিণামের কথা আল্লাহ উল্লেখ করার পরে এখন আহ্বান করছেন আল্লাহদ্রোহীদেরকে, পাপিষ্ঠদেরকে, গুনাহগারদেরকে, যারা জাহান্নামের পথ অবলম্বন করছে পৃথিবীতে এবং যার কারণে তাদের ওজুহুম ইয়াওমাইযিন খাশিয়া, তাদের মুখমণ্ডল চেহারাগুলি সেই দিন বড় লাঞ্ছিত অপদস্ত হবে, তাদেরকে আল্লাহ বলছেন একটু চিন্তা করো, গবেষণা করো। আল্লাহকে চিনল না, আল্লাহকে জানতে পারল না, আল্লাহর ইবাদত করল না, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, কয়েকটি জিনিস নিয়ে গবেষণা করার আল্লাহ দাওয়াত দিয়েছেন, আহ্বান করছেন যে এগুলি নিয়ে গবেষণা করো। এগুলি কি এমনিতে হয়ে গেছে? আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা বিরাজ করছে না, কাজ করছে না? আফালায়ন গরিমা, তারা কি প্রত্যক্ষ করছে না, দেখছে না? চিন্তার দৃষ্টিতে, নজর, নজর মানে চিন্তার দৃষ্টিতে দেখা, আফালায়ন গরিমা তারা কি দেখছে না চিন্তার দৃষ্টিতে? এলাল এবেলে উটের দিকে, তাই সকলে কাজ কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে, উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে, এ বিজ্ঞানের কাজ যে উটের সৃষ্টিগত আলোচনা করা। কিন্তু সংক্ষেপে একটি কথা মনে রাখেন যে যে কোনো জীব ওট ছাড়া বসিয়ে যদি তার মাথায় বা তার কাঁধে পিঠে বোঝা দেন তো উঠতে পারবে না। এমনকি আপনি আমি মানুষও দাঁড়িয়ে থাকা অবস্থায় যে বোঝাটা আপনি মানে বহন করতে পারবেন চলতে লাগলেন, নিয়ে দাঁড়িয়ে আছেন আপনার পিঠের ওপর কাঁধের ওপর মাথার ওপর চাপিয়ে দেওয়া হলো চলতে শুরু করলেন, বসে থাকা অবস্থায় সেটা যদি চাপিয়ে দেওয়া হয় আপনার দাঁড়ানো অসম্ভব। দাঁড়িয়ে আছে মাথায় যদি চাপিয়ে দেন হয়তো 100 কেজির বস্তা টেনে নিবে, অনেকে আছে সবাই না পারলে অনেক আছে তার বেশিও পড়তে পারে, কিন্তু বসে থাকা অবস্থায় চাপিয়ে দেখেন দেখি দাঁড়াতে পারবে, পারবে না। এইরকমই গরু, এরকমই অন্য অন্য জীবজন্তুর অবস্থা। কিন্তু তাফসীর কারগণ লিখেছেন উটের কথা, উটকে আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা কে দিল আর কি হিকমতের কারণে আল্লাহ এই উটকে এই ক্ষমতা দিল, যে উট বসে থাকা অবস্থায় যারা উট পোষে উঠকে সওয়ারি হিসেবে ব্যবহার করে, উঠের উপর মাল সামান দিয়ে এক জায়গাতে অন্য জায়গায় সফর করে, তারা উঠকে বসিয়ে দেয়, বসিয়ে দেওয়ার পরে তার উপর মাল সামান চাপায়, মাল সামান চাপিয়ে দেওয়ার পরে ওঠা উঠতে বলে বিনা কোনো কষ্টে উঠে আর তারপরে চলতে লাগে, অন্য কোনো জীব জন্তু তা করতে পারে না। ভারী যদি বোঝা হয় তো বসে থাকা অবস্থায় চাপিয়ে দিলে দাঁড়াতে পারবে না। এই কুদরত আল্লাহ, কেন দিন রহস্য হেকমত আল্লাহ, ওট হচ্ছে উঁচা জন্তু, যদি বসে থাকা অবস্থায় মানুষ তার উপর মাল সামান চাপাতে না পারত, বোঝা চাপাতে না পারত, তাহলে তাদের জন্য বড় কষ্টকর যে এত উঁচা উটের পিঠে তার জন্য সিঁড়ি লাগাতে হবে, মাল সামান চাপানোর জন্য এখন সিঁড়ি লাগাতে হবে। আজকাল না হয় সিঁড়ি কল যান্ত্রিক যুগে সিঁড়ি কল্পনাটা খুব সহজে চলে আসছে, তাই না? ইলেকট্রিক সিঁড়ির ব্যবস্থা আছে, তো ওটারও প্রয়োজন নেই। কিন্তু সেই যুগে যে যুগে অতি ছিল সব কিছু মানুষের যানবাহন, সেই যুগে সিঁড়ির ব্যবস্থা কি করে বা করবে, সিঁড়ি লাগাবে উটের পিঠে মাল সামান চাপানোর জন্য? আল্লাহ এই শক্তি দিলেন উঠকে, যে ওট বসে থাকলেও যত মাল সামান চাপাবে যে যা ওটাতে পারবে সেটা চাপিয়ে দশে দাঁড়িয়ে যাবে। আসালায়ন মরে না এবার এ বেলে কেউ সকলে কাজ কিভাবে আল্লাহ সৃষ্টি করেছে, আর এত শক্তিশালী জন্তু তারপর তার পিঠে চেপে গেছো যাচ্ছ, তোমার অনুগত হয়ে যাচ্ছে, আনুগত্যের সাথে তোমাকে তোমার গন্তব্যস্থানে পৌঁছাচ্ছে। ওট নিয়ে অনেক আলোচনার কথা আছে যেগুলি হচ্ছে সায়েন্সের আলোচনা, ওট এমন জন্তু যে মরুভূমিতে চলতে পারে, অন্য কোনো জন্তু এভাবে মরুভূমিতে চলতে পারে, মরে শেষ হয়ে গেল, সে ঘোড়াই হোক আর গাধাই হোক আর খচ্চর হোক আর অন্য কিছুই হোক না কেন, মরুভূমিতে ওট
ওটি হচ্ছে মরুভূমি জাহাজ, জানেন তো না? উটের আরো বৈশিষ্ট্য, ওট পানি একবার পান করে নিয়ে স্টক রাখতে পারে, কোন জন্তু রাখতে পারে স্টক, বেশি পান করেন বেশি পেশাব হবে। আপনি আমি বেশি যদি পানি পান করি বেশি পেশাব হবে, তারপরে নিকাশ হয়ে যাবে, তার যত বেশি দূর হবে তত বেশি বেরিয়ে যাবে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ঠিক না? বেশি পানি চাপ দিয়ে পান করে পেশাব আপনাকে চাপ দিবে, তাড়াতাড়ি আমাকে ডিসচার্জ করো, নাহলে বেদনা ব্যথা শুরু হয়ে যাবে। কিন্তু ওটকে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা দিয়েছেন, পানি স্টক রাখতে পারে, সপ্তাহকে সপ্তাহ পানি পাচ্ছেন না, একবার পানি পেলো একবারে যথেষ্ট পরিমাণে পানি পান করে নিল, আপনার জন্য মরুভূমির জন্য স্টক রাখলো, চলতে রয়েছে সপ্তাহ পরে, কোনো পানি পাওয়া যাচ্ছে না রাস্তায়, মরুভূমিতে পানি নেই, পানি কোথাও পেয়েছিল একবার পান করেছে, সপ্তাহ পরে চলতে আছে। আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন ওটের মধ্যে। তো শুধু ওটকে চেহারা দেখতে পারেনি যে তোমার চেহারাটা দেখো যে বেশ উঁচা হয়ে আছে, এই আছে সে আছে, না, আসালা এম গরু না এলাল, চিন্তা এবং গবেষণার মাধ্যমে তুমি দেখো উটকে কে সকলে কাজ আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন, কিভাবে তোমাদের অনুগত বানিয়ে দিয়েছেন। ওয়াইলা সামাই কাইফা রফিআত, এবং আকাশের দিকে একটু তাকিয়ে দেখো গবেষণার তরিকায় কাইফা রফিআত, কেমন ভাবে সে উচ্চ করা হয়েছে, কেমন ভাবে উঁচু করা হয়েছে, আল্লাহ আকাশকে কত উঁচু করেছেন। যে কোনো উঁচু জিনিস এইভাবে যদি রাখতে হয় টিকিয়ে, তাহলে স্তম্ভের প্রয়োজন, স্তম্ভ ছাড়া টিকে থাকতে পারে না, আছে কোনো জিনিস স্তম্ভ ছাড়া থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ তৈরি করেছেন দিনের, আর বিশাল আকাশ, এই ছোটখাটো কোনো জিনিস, বিশাল আকাশ, সাত আকাশ, সবা সামাওয়াত ইতিবাকা, ইস্তারে ইস্তারে সাত আকাশ। কোরআনে আল্লাহ বলছেন আল্লাহুল্লাজি রাফা সামাওয়াতে বেগাইরি আমাদিন, আল্লাহ সেই সত্তা, তাকে চেনো, তার ইবাদত করো, যিনি আকাশকে উঁচু করেছেন বেগাইরি আমাদিন, বিনা স্তম্ভে, আমাদ মানে আমুদ, স্তম্ভ, আমুদ বলে স্তম্ভকে, আর আমাদ মানে স্তম্ভ, বিনা স্তম্ভে আল্লাহ আকাশকে এত উঁচু করেছেন। তারাও না যা চোখের সামনে দেখতে পাচ্ছ, কোথাও কোনো স্তম্ভ খুঁটি দেখতে পাচ্ছ না, কিন্তু কোনো ডিস্টার্ব নেই, এমন নাই যে কোনো ব্রিজের মতো যে অনেক দিনে হয়ে গেল ব্রিজ আর ভেঙে পড়ে গেল, হচ্ছে না, অনেক ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের আকাশ হাজার হাজার বছর থেকে, কত হাজার বছর থেকে তৈরি হয়ে গেছে, আছে কোনো ডিস্টার্ব? তাই সূরা মুলক আল্লাহ বলেছেন হাল তারা মিন ফুতুর, তাতে কোনো ত্রুটি দেখতে পাচ্ছ, কোনো ফাটল দেখতে পাচ্ছ? বারবার করে দেখো আল্লাহ বলছেন মারজাইল বাসারা কাররাতাইন, বারবার করে দেখো দেখি আকাশে কোনো ফাটল পাচ্ছ, কোনো ত্রুটি পাচ্ছ? এ হচ্ছে আল্লাহর সৃষ্টি। ওয়াইলা সামাই কাইফা রুফিআত, এবং আকাশ সম্পর্কে সায়েন্স সংক্রান্ত অনেক কথাই রয়েছে, এই আয়াত শুধু ইঙ্গিত করে বলছে যে আকাশ নিয়ে তোমরা চর্চা করো, জ্ঞান চর্চা, তাহলে আল্লাহকে চিনতে পারবে। ওয়াইলা জিবালি কাইফা নুসিবাত, এবং আর আকাশ মানে শুধু আকাশ নয়, আকাশে যা কিছু রয়েছে, আকাশে রয়েছে অসংখ্য তারকা, আকাশে রয়েছে গ্রহ যা দ্বারা সুসজ্জিত করা হয়েছে আকাশকে, সেই নিয়ে গবেষণা করো। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং তারা কি দেখে না, তাদের দেখা উচিত যারা আল্লাহকে চেনে না, আল্লাহকে মানে না, অথবা আল্লাহর ইবাদত বন্দেগী করে না, আল্লাহর বিধানকে মানে না বা বাস্তবায়ন করে না। ওয়াইলাল জিবালে, পাহাড়ের দিকে তাকিয়ে দেখুক কেন তারা দেখে না, কাইফা নুসিবাত, কেমন ভাবে তা স্থাপিত হয়েছে, কেমন ভাবে আল্লাহ স্থাপন করেছেন এই পাহাড়কে। যে কোনো উঁচু জিনিসে ঝড় বাতাস বেশি লাগে, আর ঝড় বাতাসের কারণে তা প্রভাবিত হয়, ঘূর্ণি ঝড় হলে উঁচু উঁচু বিল্ডিং দুর্বল হয়ে যায়, হয় না? বড় উঁচু উঁচু বিল্ডিং যদি ওইরকম ঘূর্ণি ঝড় তুফান হয় তাহলে মোতাস্তর হইতে পারে, প্রভাবিত হইতে পারে, এফেক্টেড হইতে পারে, কিন্তু পাহাড়, বরং পাহাড়ের আশেপাশে, তাফসীর কারগণ লিখছেন পাহাড়ের পাশে যারা বাস করে, সমুদ্রের তুফান ঘূর্ণিঝড় ইত্যাদিকে আরো বাধা দেয় এই পাহাড়ে, পাহাড়ের পাশে থাকলে অনেকটা নিরাপদ তুফান ঘূর্ণিঝড় থেকে, পাহাড় এত শক্তিশালী যে একে কোনো কিছু নড়াতে পারছে না, ঝড় তুফান কত কি হচ্ছে না, আপন অবস্থায় আছে, বন্যা কত কি হচ্ছে, আপন অবস্থায় আছে, বন্যায় রাস্তাঘাট ধ্বংস হয়ে যাচ্ছে, পুল ব্রিজ ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু পাহাড় আপন অবস্থায় হাজার হাজার বছর থেকে স্থাপিত রয়েছে। ওয়াইলাল জিবালে কাইফা নুসিবাত, পাহাড় সম্পর্কেও যদি সাইন্টিফিক আলোচনা করা যায়, সায়েন্স নিয়ে আলোচনা করা যায়, অনেক আলোচনার কথা রয়েছে। ওয়াইলাল জিবালে কাইফা নুসিবাত, এই পাহাড় সম্পর্কে আরো তফসীরকারগণ লিখেছেন যে পাহাড় এত শক্তিশালী করে আল্লাহ তৈরি করেছেন মাটির ওপর, যে মাটির ওপর যতটা তার উচ্চতা রয়েছে ততটা মাটির তলায় রয়েছে, এই জন্য কোন ঝড় তুফানে যে পাহাড়কে
প্রভাবিত করতে পারে না, দুর্বল করতে পারে না। কিভাবে তা স্থাপিত করা হয়েছে কোরআনে রয়েছে, যখন আল্লাহ পৃথিবী সৃষ্টি করলেন জমিন, তখন জমিন যেহেতু পানির ওপর তো তাই না, সেজন্য জমিন কি হলো স্থির হচ্ছে না, জমিন স্থির হচ্ছে না, টলমল করছে জমিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় তৈরি করলেন, পাহাড় দিয়ে জমিনকে, পাহাড় হচ্ছে কি কিলক স্বরূপ, কিলক পেরেক স্বরূপ। তো আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে শক্ত করে দিলেন। ওয়াল কাফিল আরদে রাওয়াসি আন তামিদা বেকুম, কোরআন আল্লাহ বলছেন জমিনের ওপর আল্লাহ রাওয়াসি মানে পর্বত সমূহ পাহাড়, জবাল মানে পাহাড় আর রাওয়াসি রাশিয়াত মানে পাহাড় উঁচু উঁচু পাহাড়। তো উঁচু উঁচু পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সৃষ্টি করে দিলেন, আন তামিদা বেকুম, যাতে করে জমিন তোমাদেরকে নিয়ে ভেসে না যায়, ভূমিকম্প না হয়ে যায়। জমিন যদি এরকম নড়বড়ে অবস্থায় থাকে তো যে কোনো জমি মানুষ ঘর বাড়ি সব কিছু অতলে চলে যেতে পারে ভেসে ভূমিকম্প হয়ে। আল্লাহর উপরে বলছেন যে তোমরা পাহাড় নিয়ে দেখো চিন্তা করি, তাহলে আল্লাহকে চিনতে পারবে। ওয়াইলাল আরদে কাইফা ফুতিহাত, পৃথিবীর দিকে দেখো জমিন মাটির দিকে, পৃথিবী দিয়ে একটু চিন্তা করে দেখো না তোমরা, কাইফা ফুতিহাত কেমন হবে তা বিছিয়ে দেওয়া হয়েছে, সুন্দর করে বিছানা মতো বিছিয়ে দেওয়া হয়েছে যাতে বসবাস আমরা করতে পারছি, বসবাসযোগ্য করা হয়েছে। পক্ষান্তরে যদি পাহাড়ের মতো ঢালু হয়ে থাকতো তো মানুষ বসবাস করতে পারতো না, অসম্ভব হতো বসবাস করা। চিন্তা করে কাইফা সৌতিহাত কেমন হবে, আল্লাহ সমতল করে দিয়েছেন তোমাদের বসবাসের জন্য। তারপরে মহান আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন যে দেখো তুমি মানুষকে সত্য কথা বলবে, দিনের কথা বলবে, সে নাও মানতে পারে, বরং অধিকাংশ মানুষ অমান্য করবে হয়তো, তাতে চিন্তিত হলে হবে না, মনে কোনো কষ্ট নিলে হবে না, পরেশান হলে হবে না। সে হিদায়ত হলো না, সে নিজের পথ নিজেই ধ্বংসের দিকে নিয়ে গেল, নিজেকে ধ্বংসে জাহান্নামে সে নিক্ষিপ্ত করলো, সে নিয়ে তুমি চিন্তিত হবে না, তোমার কাজ করে যাও। ধৈর্য ধারণের জন্য আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ফাজাক্কির হে নবী, সুতরাং তুমি মানুষকে উপদেশ দান করো, লাক্কির মানে উপদেশ দান করো, ইন্নামা আনতা মুজাক্কির, তুমি মাত্র একজন উপদেশদাতা, মুজাক্কির তোমার কাজ হচ্ছে উপদেশ দেওয়া মানুষকে, সঠিক পথ দেখানো, তুমি সঠিক পথ দেখাও। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তাদের তুমি শাসক নও, তাদের ওপর তুমি শাসক হয়ে আসেনি যে লাঠি দিয়ে বেত্রাঘাত করে অস্ত্র দিয়ে জান্নাতে নিয়ে যাব, না এই দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি। দুটো রাস্তা আমি দেখিয়ে দিয়েছি, যেমন এর আগে সূরাতুল বালাদের তাফসিরে মনে আছে ওয়াহাদাইনাহুন নাজদাইন, আল্লাহ বলছেন দুইটি পথ আমি দেখিয়ে দিয়েছি, দুই পথ দেখিয়ে দিয়ে সতর্ক করে দাও খারাপ পথ থেকে এবং উৎসাহিত করো ভালো পথে চলার জন্য, ব্যাস। লাস্তা আলাইহিম বিমুসাইতির, কাফির জালেম পাপিষ্ঠ গুনাগার এদের জন্য তুমি শাসক নাও, যে শাসক যেমন জবরদস্তি করে কোনো কাজ করে নাই, এই কাজ তোমার নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে জেনে রেখো যে ব্যক্তি তোমার সঠিক পথ জানার পরে শোনার পরেও সঠিক পথে জেনে নেওয়ার পরেও তাদের কাছে সেই পথের জ্ঞান পৌঁছে যাওয়ার পরেও, আর প্রত্যেকের কাছে দিন ইসলামের জ্ঞান পৌঁছে গেছে, এমন কেউ বলতে পারবে না তার কাছে ইসলাম পৌঁছেনি, আলহামদুলিল্লাহ সারা পৃথিবী এমন কোন দেশ নেই যেখানে দিন ইসলাম সত্য দিন দিনে হাত পৌঁছেনি, সুতরাং আর কারো কাছে কোনো ওজোর আপত্তি থেকে যায়নি যে আমার কাছে তিনি ইসলাম পৌঁছেনি। তারপরেও মুসলিমদের দায়িত্ব হচ্ছে যাদের কাছে ইসলাম পৌঁছেনি, যারা পাপে লিপ্ত রয়েছে, তাদের কাছে দিনের কথা, ইসলামের কথা, ইসলামের বিধিবিধানের কথা, নামাজের কথা পৌঁছানো, পৌঁছাতে হবে। ইল্লা মান তাওয়াল্লা, তবে যে ব্যক্তি বিমুখ হবে, তাওয়াল্লা মানে ফিরে যাওয়া, ওয়াকাফার এবং অস্বীকার করবে, মানল না আল্লাহকে, মানল না রাসূলকে, মানল না আল্লাহর কিতাব কোরআন কারিমের বিধানকে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাকে মহাশাস্তি দেবেন, আকবার মহাশাস্তি আল্লাহ তাকে দান করবেন। ইন্না ইলাইনা ইয়াবাহ, নিশ্চয়ই আমার দিকে তার প্রত্যাবর্তন হবে, ফিরে আসতে হবে। যতই কুফরি করুক না কেন, যতই আল্লাহর শত্রুতা করুক না কেন, যতই পাপ করুক না কেন, ইন্না ইলাইনা ইয়াবাহ, নিশ্চয়ই আমার দিকে, আল্লাহ বলছেন ইলাইনা আমার দিকে, ইয়াবাহ তাদের ফিরে আসা হবে, ফিরে আসতেই হবে সাঁতের গর্তের মতো, যেদিকে যান না কেন ও আসতেই হবে সাঁতকে সাঁতের গর্তে। হ্যাঁ ঠিকই, তা মানে পাপিষ্ঠ যতই দুনিয়াতে যা কিছু করুক না কেন, নাস্তিকতাই করুক আর পুতুল পূজাই করুক আর কবর মাজার পূজাই করুক,
আর জেনা ব্যভিচারি করো আর হারাম খাক আর আল্লাহ দ্রোহিতা করো আল্লাহর বিরুদ্ধে বলুক রসুলের বিরুদ্ধে বলুক কোরআনের বিরুদ্ধে বলুক না কেন ওই মরে ওই পথ ধরতেই হবে আমার দিকে প্রত্যাবর কবরে পৌঁছিতেই হবে মাটিতে মিশতেই হবে তারপরে আল্লাহ কি করবেন অতপর আমার দায়িত্ব হচ্ছে আমার কাজ হচ্ছে তাদের হিসাব নিকাশ তাদের হিসাব নেওয়া কবরে যখন পৌঁছে যাবে তখন হিসাব নেওয়া আমার কাজ আমি ফেরেশতাদেরকে দিয়ে মুনকার নাকিরকে দিয়ে হিসাব নেব মান রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা তোমার রব কে তুমি কার ইবাদত করেছিলে তোমার পালনকর্তা কে তোমার দিন কি ছিল পন্থা কি ছিল তোমার নবী কে ছিলেন কার মাধ্যমে সেই দিন জেনেছিলে সে রব সম্পর্কে জ্ঞান হাসিল করেছে তিনটি প্রশ্ন হবে আর অন্য কোন প্রশ্ন হবে না কবরে এই প্রশ্নের মাধ্যমে জানা যাবে যে সে মুক্তি পাবে জান্নাতে না জাহান্নামে এই প্রশ্নে সব দিকে চলে আসে বিদাতি হলে নবী মোহাম্মদ বলতে পারবে না বিদাতি নবীর তরিকায় চলবে না আর বলবে আমার নবী মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু কাজ করেছিলেন যখন মাদিনা জিজ্ঞেস করা হবে তোমার দিন কি তখন জবাব দিতে পারবে না সোশ্যালিজম বিশ্বাসী সমাজবাদ বিশ্বাসী জাতীয়তায় বিশ্বাসী গণতন্ত্রে বিশ্বাসী সেকুলারিজমে ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী কমিউনিজমে মার্কসিজমে বিশ্বাসী দিন এবং দুনিয়া আলাদা রাষ্ট্রনীতিতে ইসলাম নেই ইসলাম আছে মাদ্রাসা মসজিদে ব্যক্তি জীবনে বাকি অর্থনীতি আর রাজনীতি আমরা অমুক অমুকের তালিকায় করবো এরা মা দিনকে যখন জিজ্ঞাসা হবে তখন কি করে দিনিল ইসলাম বলে দিন মানে পূর্ণাঙ্গ বিধান তার পূর্ণাঙ্গ বিধান তো নয় সে মনে করতে যে ইসলাম মসজিদে ইসলাম ব্যক্তি জীবনে আমার ব্যাপার আমি নামাজ পড়লাম না নাই পড়লাম তোমার বলার কি আছে হ্যাঁ আমি রাষ্ট্র চালাবো আমার ইচ্ছা মোতাবেক আমি কমিউনিজম দিয়ে চালাই আর সোশ্যালিজম দিয়ে চালাই আর ন্যাশনালিজম দিয়ে চালাই আর আপনার ডেমোক্রেসি দিয়ে চালাই দিনই চালাই না কেন তাহলে মা দিনকার দিনুল ইসলাম কি করে বলতে পারবে অসম্ভব সে দিনুল ইসলাম বলবে না যদিও সে জাতিগত মুসলমান জাতিগত মুসলমান হলে তো হয় না মুসলমান হওয়ার জন্য কিছু শর্ত আছে ইসলামে ঢোকার জন্য শর্ত আছে যেমন ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার জন্য কিছু শর্ত আছে একজন ঢুকে গেলে যতক্ষণ পর্যন্ত এমন কাজ করবে না যার দ্বারা বেরিয়ে যায় ততক্ষণ বেরোবে না আর একজন ঢোকার জন্য প্রথম শর্ত আছে যে সেই দিনকে আপনি পূর্ণাঙ্গ দিন হিসেবে গ্রহণ করো যে দিনকে আল্লাহ কামিল করেছেন আলী আমা আকমল তো লোকম দিন আছে দিন কামেল আর রসুলের তরিকা তো আপনার দিন প্রতিষ্ঠা হলো না সুম্মা ইন্না আলাইনা হিসাবহুম আমার রব্য কারো জবাব দিতে পারবে না যদি তার পৃষ্ঠপোষক রব আর কেউ হয় রব মানে পালনকর্তা রব মানে বিধানদাতা আর বিধান যদি সে অন্য কারো কাছ থেকে নেই তার পৃষ্ঠপোষক যা বলবে তাই মানবে অন্ধ ভক্ত পীরের তাহলে রবের বিধান মানলো আর রবের বিধান মোহাম্মদ রসুল্লাহর মাধ্যমে হচ্ছে হাদিস বলবেন একজন লোককে বিদাতপন্থীকে বলেন যে সহি হাদিস আছে বোখারিতে আছে সে না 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 আমাদের মজাবে নেই আমাদের তরিকাতে নেই আমাদের পৃষ্ঠপোষক বলেননি যদি এই হুজ্জত কেউ পেশ করে বলা হচ্ছে আল্লাহ এবং রসুল বলেছেন আরো বলছে আমার পৃষ্ঠপোষক বলেছেন তাহলে সে মান রব্বকার যাবে রব্বি আল্লাহ কি করে বললে তার পালনকর্তা তার বিধানদাতা আল্লাহ কি করে হলো আলাইনা হিসাবহুম অতপর আমার দায়িত্ব হচ্ছে তাদের হিসাব নেওয়া মহান আল্লাহ হিসাব নেবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটি হাদিসে রয়েছে কিয়ামতের মাঠে যে হিসাব এবং বিস্তারিত হিসাব সেই হিসাবে প্রত্যেক মানুষের সাথে আল্লাহ কথা বলবেন বিনা কোনো অনুবাদকে দেভাষী কেউ থাকবে না যে আল্লাহর কথা আপনার কাছে পৌঁছাবে আপনার কথা আল্লাহকে পৌঁছাবেন আল্লাহ সরাসরি কথা বলবেন আপনার ভাষা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করবেন মধ্যখানে কেউ মাধ্যম থাকবে না যে যার মাধ্যমে জিজ্ঞাসাবাদ না সরাসরি মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু ওয়া লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজমান তোমাদের মধ্যে এমন কেউ নেই যে যার সাথে আল্লাহ কথা বলবেন না হিসাব নিকাশের জন্য কোনো অনুবাদক থাকবে না প্রথম হিসাব কি সম্পর্কে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিমদের প্রথম হিসাব আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর হকের ক্ষেত্রে নামাজের হিসাব হবে প্রথম নামাজের হিসাব হবে নামাজে যদি ফেল রোজা হজ যাকাত সব কিছুতে ফেল মূল সাবজেক্ট ইসলামের হচ্ছে নামাজ সালাত মুসলিম হয়েছে তোমার
মূল বিষয় হচ্ছে নামাজ নামাজ না পড়ে তার আজকে নামাজ পড়লো ফরজ পড়লো না আর সে বলে যে আমি এই করব তো সেই করব এই দিনের এইভাবে দিন কায়েম করব তো এইভাবে দিন ইসলামের এই করব সেই করব না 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 আপনি নামাজটা প্রথম কায়েম করুন যেহেতু প্রথম কাজ আপনার নামাজ কায়েম করা আপনার ব্যক্তি জীবনটা ঠিক করা আমি অনেকবারই বলেছি যে ব্যক্তি নিজের জীবনটাকে নিজে কন্ট্রোল করতে পারে আল্লাহর গোলাম আমি তো নিয়ে যেতে নিয়োজিত করতে পারলো না আল্লাহর দাসে পরিণত করতে পারলো না সে নিজের স্ত্রীকে কি করে আল্লাহর দাস দাসি বানাবে নিজের ছেলে মেয়েকে কি করে আল্লাহর দাস বানাবে আল্লাহর গোলাম বানাবে আর নিজের পরিবারকে কি করে আল্লাহর দাস মানে আল্লাহর গোলাম বানাবে আর তারপরে সামাজিক সমাজের কথা কি করে সে চিন্তা করছে তারপরে রাষ্ট্র তারপরে অর্থ তাই না এগুলি আরো কষ্টকর এগুলি ক্ষেত্রে সংস্কার সংশোধন আরো কষ্টকর একজনের হাতে নেই একজন সবকিছু সংশোধন করতে পারে না কিন্তু আমার এই বাড়িটা মাথা থেকে পা পর্যন্ত আমি ইচ্ছা করলে আমি নিজেকে সংশোধিত করতে পারি আপনি আপনাকে সংশোধন করতে পারেন আপনার ব্যক্তি জীবনের সাথে যে বিধি বিধানগুলির সম্পর্ক সেগুলির ক্ষেত্রে বাধা দেবে কি আপনাকে পাঁচক্ত নামাজ পড়বেন আপনি আপনার ব্যক্তি জীবনের কাজ রোজা রাখবেন আপনি আপনার পয়সা আছে আপনি জাকাত দেবেন আপনি আপনার পয়সা আছে হজ করবেন আপনি আপনি আপনার ব্যক্তি জীবনে কাজিরা সাগিরা থেকে বেঁচে থাকবেন যথাসাধ্য আপনার কাজ কি আপনাকে বাধ্য করে আপনাকে গুণা করাবে যেতে হবে ফিল্ম দেখতে যেতে হবে গুণা করতে যেতে হবে ব্যবচার আড্ডাতে যেতে হবে মদখানার আড্ডাতে হ্যাঁ বাড়ে কি আপনাকে বাধ্য করবে তাহলে ব্যক্তি জীবনকে যে ঠিক করতে পারলো না এখন পর্যন্ত ফজর নামাজ তো করতে পারছে না সে অন্য কিছু আর কি আশা করতে পারেন তার কাছে নিজেকে আল্লাহর গোলাম বানাতে হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন প্রথম নিজেকে গোলাম বানাতে হবে তারপরে নিজের পরিবারকে আল্লাহর গোলাম বানাতে হবে নিজের সমাজকে নিজের দেশকে তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠিত হবে আর নিজেকে আল্লাহর গোলাম বানাতে পারছেন না নিজের ব্যক্তি জীবনের ব্যাপার দাঁড়িয়ে রাখা দাঁড়িয়ে রাখতে পারছেন না আর ইসলামের বড় বড় কথা না এই ভুল আছে তো ওই ভুল আছে এই পথের দিন কায়েম হবে এই পথের দিন কায়েম সেই লোকের এরকম আছে বড় বড় দিন কায়েম হওয়ার বক্তব্য অথচ নিজের সাকলে সুরাতে দিন কায়েম করতে পারলো না তাহলে নামাজ তো আপনি রসুল্লাহ সুসমের তরিকায় পড়বেন কে বাধা দিবে আপনাকে আপনি নবী করিম সাল্লামের মধ্যে নামাজ পড়বেন তকবীর দিয়ে নামাজ শুরু করবেন সালামে নামাজ শেষ করবেন সুন্নত মোতাবেক নামাজ পড়বেন সেই হাদিসের আলোকে কে বাধা দিবে আপনাকে আমি আমার এবাদত আমি আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় করব এই ক্ষেত্রে যদি বাধা থাকে না সমাজে তো অন্যরকম করে নামাজ পড়ে তো আমি একাই কি করে আর পড়বো যা তোদের মতই পড়ি হক জানার পরেও সত্য জানার পরেও ওই ভুল দুর্বল তরিকায় নামাজ পড়তে থাকলেন নিজের নামাজ তো কন্ট্রোল যদি না করতে পারেন আপনি সহি হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক তাহলে আপনি বাকি অন্যান্য ক্ষেত্রে বড় বড় কথা লেকচার ঘেড়ে লাগবে একশ্রেণীর মানুষদের এরকম স্বভাব আছে কথা বড় বড় সমাজে কিন্তু ব্যক্তি জীবনে নিজের সংশোধন নেই সুন্নত মোতাবেক জীবনযাপন করার জন্য চেষ্টা নেই তো প্রথম হিসাব হবে আল্লাহর হকের ক্ষেত্রে কাল কিয়ামতে নামাজ সম্পর্কে আর মানুষের হকের ক্ষেত্রে প্রথম হিসাব হবে খুন সম্পর্কে মানুষের হক কারো উপর জুলুম করা কারো আত্মসাৎ করা কাউকে খুন করা কারো উপর মিথ্যারোপ করা কারো পরনিন্দা করা বিবাদ সমালোচনা করা ইত্যাদি অনেক হতে পারে কারো বেমানি করা তার মধ্যে প্রথম হিসাব হবে খুন সম্পর্কে চরম অপরাধ হচ্ছে খুন করা কোনো মুসলিম ভাইকে কোনো অন্যায় নিরীহ ব্যক্তিকে সে অমুসলিম হলেও নিরীহ ব্যক্তি সে নির্দোষী তার জন্য আল্লাহ শাস্তি নির্ধারণ করেন হত্যা তাকে নিরাপত্তা দেওয়া হয়েছে সুতরাং যদি কাউকে খুন করে এটা হচ্ছে বড় কাবিরা গুনাহ যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠোর শাস্তির কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন এই হিসাবের চেতনা মানুষের একজন সংশোধনের জন্য যথেষ্ট এইটুকু যদি হিসাবের চিন্তা থাকে পরকালে হিসাব হবে এই হিসাবের চিন্তা যদি থাকে তাহলে সংশোধন হবে আর যে ব্যক্তির হিসাবের চিন্তা নেই সে নামাজ খেয়াল খুশি পড়ছে গোনা থেকে বাঁচলেও খেয়াল খুশি অথবা সমাজের চাপে বা সমাজের লজ্জায় আমাদের দেশে অনেকে গোনা করেন না জেনে বিচার করে না কিন্তু আল্লাহর ভয়ে না সমাজের ভয়ে সমাজের লোক কি বলবে যদি জানাজানি হয়ে যায় হ্যাঁ মা বাবা কি বলবে মা বাবা লজ্জাকর ব্যাপার আমার বাবা সম্ভ্রান্ত বংশের মানুষ আমি সেই জন্য লজ্জাকর ব্যাপার আমার বংশের জন্য ঠিক না তাহলে এই কারণে অনেকে গোনা থেকে বাঁচে অনেকেই বংশগত মদ খায় না আমার বংশ মদ নেই আমার বংশের নেশা নেই সিগারেট নেই আমি খাবো না
বংশের কারণে, বংশের মান মর্যাদার ব্যাপার সবার আছে, দেখেন না, অনেক গুনাহ থেকে বাঁচে সে সমাজের চাপে, আল্লাহর ভয়ে নয়। তো এই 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 যে গুনাহ থেকে বাঁচাটি এটি সাময়িক, যখন সমাজের ভয় আছে তখন, সমাজের যখন অগোচরে চলে গেলেন আপনার এলাকা থেকে অন্য এলাকায় কেউ চিনছে না আমাকে, তখন গুনহার জায়গায় ঢুকে পড়লেন, ঢুকে পড়লো সিনেমা হলে, ঢুকে পড়লো সার্কাসে, ঢুকে পড়লো আপনার বিশ্বখানাতে, ঢুকে পড়লো মজার আড্ডাতে, ঢুকে পড়লো জুয়া খেলায়। অনেকে দেশে জুয়া খেলতে পারবেন, এখানে থাইল্যান্ড লটারি খেলছে, কি জানে এই সৌদি আরব থেকে আগে চশমা লাগিয়ে আর মাল সামান লেগেজ নিয়ে যাচ্ছে, বাপরে কত টাকা ইনকাম করেনি, কিন্তু সব হারাম পয়সা নিয়ে যাচ্ছে এদিকে, হয় মালিকের চুরি করেছে, আর না হলে থাইল্যান্ডে লটারি খেলেছে, আর না হলে বুলু ফিল্মের সিটি বিক্রি করেছে। এই বুলু ফিল্মের সিটি হয়তো নিজের এলাকায় বিক্রি করতে পারবে না, পারবে কি পশ্চিমকালেও পারবে না, নিজের এলাকায় নিজের গ্রামে জুতো খাবে, পারবে না, কিন্তু এখানে করে যাচ্ছে। তো এই এইরকম গোনা থেকে বাঁচা বাঁচলে হবে না, গোনা থেকে বাঁচতে হবে হিসাবের চিন্তায়, ইন্না আলাইকুম ইন্না আলাইনা হিসাব, আল্লাহর দায়িত্ব হচ্ছে হিসাব নেওয়া, তো মহান আল্লাহ হিসাব নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব যেন আসান করে দেন, আমাদের হিসাবকে যেন সহজ করে দেন, আল্লাহ মাহাসিবনা হিসাবান ইয়াসিরা। একটি হাদিসে রয়েছে যে এই আয়াত শোনার পরে এই দোয়াটি পড়া সুন্নত, যদিও হাদিস দুর্বল, আল্লাহ মাহাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ আমার সহজ হিসাব নাও। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, যদি হিসাব না হয় তো আমরা বাঁচব কি করে? দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন, তোমাদের হিসাব কেমন হবে নেক বান্দাদের, তাদের সামনে শুধু আমল নামা পেশ করা হবে যে এই কাজগুলি করেছে, এই কাজগুলি করেছে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমাদের যথেষ্ট সৎকর্ম রয়েছে, আল্লাহ তাদের ছোটখাটো গোনা বরগুজার করে দেবেন, মাফ করে দেবেন। কিন্তু মান্য কেশাফিল হিসাবে হালাকা, যদি কারো পাই পাই করে হিসাব নেওয়া হয়, এক একটি করে হিসাব নেওয়া হয়, তো হালাকা সে ধ্বংসে পতিত হবে, সে কোনোদিন মুক্তি পাবে না। আল্লাহ যদি হিসাব নেন মুমিন মানদার মুসলিমের, কত আল্লাহ নিয়ামত দিয়ে রেখেছেন, আর কত ভুল ত্রুটি আমাদের হচ্ছে, যদি আল্লাহ পাই পাই করে হিসাব নেন হালাকা, তার ধ্বংস হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের হিসাবকে আসান করে দেন, আল্লাহ আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত যেন নসিব করেন, জাহান্নামের আযাব থেকে বেঁচে থাকার, কবরের আযাব থেকে বেঁচে থাকার যেন আল্লাহ আমাদেরকে শক্তি দান করেন, আমাদেরকে সৎ আমল এবং ইমানের সাথে যেন বাঁচিয়ে রাখেন, এবং তারপরেও যেন আমাদের মৃত্যু দান করেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি।